vice rochi boshonto kare ro. এবার সাদা সাদা কালা কালা গানটি গিয়ে নেট দুনিয়ায় আলোড়ন তুলেছেন বিদায়ী জাপানি রাষ্ট্রদূত ইতো নাইকি। হাওয়া সিনেমা মুক্তির আগেই গানটি সারা জায়গায়। 29 জুলাই সিনেমাটি মুক্তির পর তা ছড়িয়ে পড়ে পাড়া মহল্লা গ্রামগঞ্জে। হাশিম মাহমুদের লেখা এই গানটি সম্প্রতি বিদায় উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে গেয়ে শোনান ইতো নাউকি। ভাঙা ভাঙা উচ্চারণে বাংলা ভাষায় গানটি তিনি ভালোই গেয়েছেন বলেছেন অতিথিরা। রাষ্ট্রদূতের সঙ্গে সহশিল্পী হিসেবে ছিলেন এক নারী কণ্ঠশিল্পী, নেট দুনিয়ায় প্রশংসা কুড়িয়েছেন তিনিও। বসন্তকালে বন্ধু খারাপ